সুখী আমি এ পথেই রাজা, সুখের পিঠে দুঃখ চড়ে, দুঃখের পিঠে সুখ, পথেই জীবন পথেই প্রাণ, হাসি হাসি মুখ, হাসি মুখে সহ্য করো দুঃখের ভারী বোঝা, জীবন পথে এই চলাটা হবেই হবে সোজা, সোজা করে নিই তো আমি দুঃখের দহন জ্বালা, ওই আসছে সুখ ভায়াটা এবার ওর পালা, ওই আসছে সুখ ভায়াটা এবার যে ওই পালা। তো আমরা সেই লড়াকু জীবনের কাহিনীতে যাব। আমাদের এখানেই আছেন একজন ডাক্তারবাবু, তার জীবনের চরমতম মুহূর্তে তিনি অনেক বাধা বিপত্তি পেরিয়ে কখনো দুঃখের মুখ কখনো সুখের মুখ দেখেছেন। আমরা এখন সেই কাহিনীতে যাব। কবি লিখেছেন তার কথা। আমরা আবারও কবি ডক্টর সুব্রত ঘোষ মহাশয়ের কাছে যাচ্ছি। সেই পরিস্থিতির কিছু শব্দচয়ন আমরা তার কাছে শুনতে চাই, সেই লড়াকু জীবনের কথা শুনতে চাই, যিনি চড়াই উতরাই পেরিয়ে অনেক যুদ্ধ করে তার সংগ্রামী পথে এগিয়ে চলেছেন। সেই সংগ্রামের কথা আমরা শুনব ডক্টর সুব্রত ঘোষের শব্দচয়নে। এখন আপনাদের সামনে ডক্টর সুব্রত ঘোষ। ধন্যবাদ কাজীদার বাবু, কাজী মহাশয়। এটা আমার গভীর আবেগে ভরা নস্টালজিয়া, ক্লান্তি আর আত্ম অনুসন্ধানে লেখা একটা কবিতা, এক অন্তর্মুখী স্বীকারোক্তি। সাধারণত প্রাপ্তবয়স্ক মানুষের হৃদয় তার হারানো শৈশবকে ফিরে পেতে চায়। আমিও ঠিক তেমনই আমার শিশুসুলভ আচরণে ফিরে যেতে চাই একটা কবিতা দিয়ে। বার্ধক্যের অন্তরালে একদম না। আমি বহুদিন ধরে সমাজের ভার বয়ে চলেছি। সেই যৌবন হতে আমার শিশুসুলভ মনটাকে কবর দিয়েছি নিঃশব্দে। সাজিয়ে গুছিয়ে কথা বলি, সতর্ক পায়ে পা ফেলি, কমা পূর্ণচ্ছেদ সযত্নে রাখি। আমি ভুলে গেছি কারণ ছাড়াই দৌড়াতে, শৈশবের মতো হাসতে, চল কাদায় হাঁটু গেলে পৃথিবীকে দেখতে। তারা গোনা ভুলে গেছি, মেঘেদের নাম দেওয়া, ঘুঘু কোকিল মোরকের ডাক সব ভুলে গেছি। ভুলে গেছি বাঘ সিংহ ছাগলের আওয়াজ, ভুলে গেছি পাড়িয়ে পাড়া দাপিয়ে খেলতে যাওয়ার হাতটা। আজ আমি সাগর পেরিয়ে যাই, তবু আকাশ তলে তাকাই না। যে মাটিতে জন্মেছি তাকে ছুঁই না, স্পর্শ করতেও হাত কাঁপে। মাথা নত হতে দ্বিধা হয়। শব্দের ঝংকারে কবিতা লিখি, কিন্তু বেসুরো হৃদস্পন্দন মঞ্চে ওঠে তালি করতালি, তবু আমি নিরুত্তাপ। আমার মনের ভিতরের শিশু চোখ মেলো, তুমি তো বহুদিন ধরে শুয়ে আছো নিঃশব্দ যন্ত্রণায় ধুলোর স্তরে। বয়স সন্দেহ আর শঙ্কার নিচে একদিন তুমি হাঁটতে নিঃসংকোচে, হাসতে অনুমতি ছাড়াই, বিশ্বাস করতে প্রমাণ ছাড়াই, আগুন ছুঁয়ে বলতে পারতে আমি ভয় করি না, আমি ভয় করি না। আমি তোমাকে দফন করেছি, এটা আমার ধৃষ্টতা নয়, এটা আমার বেঁচে থাকার তাগিদ। তবু আমি তোমাকে শুনতে পাই শব্দের নিচে ফিসফাস মনের করিডোরে। আমার খুব মনে পড়ে সেই সকালগুলো, যখন আমি ফুটবল মাঠে দৌড়াতাম, হাঁটু করে বসতাম বিজয় উল্লাসে। সেটাই ছিল আমার আকাশ। নুড়ি পাথর পোড়াতাম, সেগুলোই ছিল আমার গ্রহরত্ন। এখন আমি সাগর পেরিয়ে যাই, তবু চোখ তুলি না। আকাশ ঘুরে যাই, তবু ভুইকে দেখি না। কাঁদি অশ্রুরে ছাড়াই, বাঁচি নির্দেশ ছাড়াই। সতর্কতা গাথা এক রাস্তায় হাঁটি, মেপে দেখি কাজের পরিমাপ। আনন্দের নয়, শুধুই সম্পন্নতার, শুধুই সম্পন্নতা।
হে আমার শিশু সুলভ বন, ফিরে এসো আমার নীরবতার ফাঁকে, শিশুর মতো পবিত্র হয়ে বলো আমি জমে চাইনি, আমি ক্লান্ত, তাই শেখাও আমায় দৃষ্টির নিঃসত্বতা, স্পর্শের নিষ্কলুষতা, আমায় মনে করিয়ে দাও আমার মনের গভীর ক্ষতে, অভ্যাসের ধ্বংসাবাসের নিচে এখনো একটা দোলনা আছে, বার্ধক্যের অন্তরালে শিশু মনের এক দোলনা, শিশু মনের এক দোলনা। ধন্যবাদ।